নেস্টিং ম্যাটেরিয়াল হিসেবে নারিকেলের চোপড়া দেওয়া যায়, পাটের রশি দেওয়া যায়। নারকেলের চোপড়া ভালো বেস্ট। নারকেলের চোপড়াগুলো এতটুকু করা লাগবে, ছোট ছোট করে চিকন করে দেওয়া লাগবে। যে বড় বলেছে চিকন করে ফেলতে হবে, চিকন চিকন করে দিতে হবে। কীভাবে দিব ওটা দেখার জন্য ভিডিওটি দেখতে হবে। ফুল চিকন করে লম্বা করে দিতে হবে 6 ইঞ্চি, এরকম 6 ইঞ্চি হলে ভালো হয় আর কি। আমি এখানে ছোট ছোট করে রাখতেছি। মরে যায়, তারপর ছোট ছোট করে দেখি পাই। কাপড় রশি দিবেন না, ওগুলোতে পায়ে লাগে যাবে পাখির। তিন পাখি তো ছোট পাখি, তারপরে বাচ্চা পায়ে লাগে যাবে। চিকন করবেন, লম্বা থাকে সমস্যা নেই। নারকেলের চোপড়া তো পাওয়া যায় এগুলোকে, নেস্টিং হিসেবে অন্য ম্যাটেরিয়ালগুলো সেল করেন, ওগুলো নারকেলের চোপড়ায়। বাসায় যদি নারকেল আনে বা কারো থেকে নারকেলের চোপড়া খুঁজে নিতে পারেন তাহলে তো বেস্ট হয়েছে। এভাবে ছেলে ছেলে ছোট ছোট করে পাখির বাসায় নিচে ফেলে দেবে। ওরা যখন ব্রিডিং করবে তখন তুলে নিয়ে বাসায় যাবে। বাসাতে বক্স ব্যবহার করলে বেশি ভালো হয়। আমার এখন হাঁড়ি আছে, বক্স নেই। আমি আগে বাকিদের পাশ পাচ্ছিলাম, এই জন্য হাঁড়ি আছে। এখন হাঁড়িতে ওদেরকে ব্রিডিংয়ের জন্য ওরা দেখি নেবে কবে, দেখা যাক। ভিডিওগুলো কন্টিনিউ দেখতে পাবেন, আমি কন্টিনিউ ভিডিও আপলোড করি। যে নেস্টিংগুলো নিলাম, কিছু কিছু আমি রাখছি, এখান দিয়ে রাখছি। এগুলো কেমন দেবেন, ওরা নতুন ব্রিড করবে,
নতুন মানে আমার কাছে নতুন ব্রিড করবে, আগে ব্রিড করছে। নেস্টিংগুলো এখান দিয়ে রাখে দিবেন বা এখান দিয়ে ফেলে দিলে নিচে ওরা নিয়ে যাবে। নারকেলের ছোপা, ঝাড়ু আছে না, ঝাড়ুর দিলে হবে। এনে ফেলে দিছি। তো কি সেল কোর্স করাচ্ছে আজকে 2 দিন, বাজিগারে খাওয়া ছিল, এই জন্য সিড মিক্স হিসেবে ধান আর সূর্যমুখীর বীজ আছে খাওয়া। ওখান দিয়ে নেস্টিং দিছি আমি আগে দূরে। ফিমেল সাদা, মেল হচ্ছে জ্যাপ কালোটা আর কি। ব্রিড করবে এবং কবে করে ওইটা তো বলা যাচ্ছে না। আমি নেস্টিং দিয়ে রাখছি, গম খায় নাই, গম দিয়ে রাখছি। কালকে আমি দিছি, খাই কিনা দেখি। আমার নেস্টিং নিয়েছিল না, যাই হোক। জেব্রা প্রিন্স আস্তে আস্তে ডাকতে, প্রিন্স আস্তে আস্তে ডাকতে। আমি বাজিগার পালছি আগে, বাজিগার বেশি চিৎকার করে, এই জন্য সেল করে দিচ্ছি বাজিগার। এবং প্রিন্সকে এভাবে পালতেছি নতুনভাবে। দেখা যাক রেজাল্ট কী হয়। নেস্টিং দিয়েছিলাম কিছু, এগুলো নেস্টিং দিলে আরও ম্যাটেরিয়াল, নেস্টিং ম্যাটেরিয়াল দিব। টানুক